যেদিন যাইব রে মুর্শিদ আমার নিজের বাড়ি, আমার জন্য কিনা আইনো সাদা মার্কিন শাড়ি। আমি যেদিন যাইব রে মুর্শিদ আমার নিজের বাড়ি, আমার পাশে যে আম দেখতেছে এটার আমার খুব নেশা। নেশা বলতে এই যে ছোট ছোট গাছে এত সুন্দর আম, বন্ধুরা দেখলেই আমার প্রাণ ঠান্ডা। তো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু জানাবেন কমেন্টে। ধন্যবাদ।